এটা কোনো জাদু হলো? এই জাদু দেখে তো আমার হাসিই পাচ্ছে না। প্লেনে করে রাজুর কাছে মেসেজ পাঠায়, রাজু মরে চলে আয়, দারু পার্টি হবে। তো যাওয়ার বন্ধুটা তোকে আবার মেসেজ দিয়েছে, পায়ে লক করে দিয়েছে, দেখি এবার কিভাবে যাস। চম্পা জল খাবো, ধর এইভাবে খা। আরো জল খাবো। এইভাবে চিন্টুর কাছে সিগন্যাল দিই। চম্পা ঘুমিয়ে পড়লে নাকি? চম্পা ঘুমিয়েছে, আমি পালাই। চিন্টু আমি ডাইনির কাছ থেকে ছাড়া পেয়ে পালিয়ে এসেছি, তাড়াতাড়ি মরে আয়। ওই মাকে কষ্ট দিচ্ছে, ওই লোকটাকে আজকে মেরেই ফেলবো আমি। ইয়ে না না, মানে আমি তো ব্যায়াম করছিলাম। আমাকে কিছু করবেন না, আমি তো কিছু করিনি। রাজু ওইখানে খাড়া, আমি আইতাছি, ওর দেখাইতেছি মজা। না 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 না, আপনারা কি দেখেন? তাড়াতাড়ি ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি